ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি কিভাবে যে কোনো গানের রিংটোন ডাউনলোড করে সেটা আপনি নিজের মোবাইলে রিংটোন হিসেবে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া একটা গান শুনলেন, এখন ওই গানটার আপনি যদি চান যে রিংটোন আপনার মোবাইলে সেট করবেন, সেটা আসলে কিভাবে করবেন, এটা হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো আপনি যে গানের রিংটোন আসলে ডাউনলোড করতে চাচ্ছেন, এর জন্য আপনি প্রথমেই চলে যাবেন আপনার গুগল অথবা ক্রোমে চলে যাবেন। সো এখানে গিয়ে লিখবেন যে গানটা, সেই গানের নাম আগে আপনাকে লিখতে হবে। ঠিক আছে, আমি ধরুন যে কোনো একটা গানের নাম লিখতেছি, আপনার পছন্দ মতো আপনি যে কোনো একটা গানের নাম লিখে শেষে লিখবেন রিংটোন ডাউনলোড। ঠিক আছে, যে কোনো গানের নাম লিখে তারপর লিখবেন রিংটোন ডাউনলোড। এরপর আপনি সার্চ করবেন। সো সার্চ করার পর প্রথমে দেখতে পাচ্ছেন সেদিন দেখা হয়েছিল রিংটোন, এটা আমি সার্চ করছি। সো এইটা আসছে। সো এটা আপনি ক্লিক করবেন, আপনি আপনারটাই ক্লিক করবেন। সো সবার এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করবেন। সো ডাউনলোড অপশনে ক্লিক করে প্রথমে কিন্তু আপনি এখানে আসলে শুনে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আমাদের তো স্ক্রিন রেকর্ড করতেছি তাই আপনি শুনতে পারবেন না, বাট আপনি আপনার মোবাইলে শুনে শুনে ডাউনলোড করতে পারবেন। সো ডাউনলোড করার জন্য একটু নিচের দিকে আসবেন, এসে দেখতে পারবেন এইখানে তিনটা অপশন পাবেন। সেট অ্যাজ রিংটোন, এখান থেকে আপনি আপনার ফোনের রিংটোন সেট করতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড .mp3 ফর অ্যান্ড্রয়েড, সচরাচর আমরা যে মোবাইলগুলো ব্যবহার করি এই মোবাইলের জন্য মাঝখানেরটা, এবং ডাউনলোড MP4 আর ফর আইফোনের জন্য একদম শেষেরটা। আপনার যেহেতু সাধারণ ফোন, আপনি সে কারণে আপনি ডাউনলোড MP3-তে ক্লিক করবেন। সো ডাউনলোড MP3-তে ক্লিক করার পর দেখবেন আপনার কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউনলোড কমপ্লিট। সো আমি যদি আপনাকে আর একটা ডাউনলোড করে দেখাই, সেটা হবে আপনি আবারও গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন আপনার যে গানের রিংটোন পছন্দ, সেই গানের নামটা আপনাকে লিখতে হবে। ঠিক আছে, গানের নামটা লিখে তারপর লিখবেন রিংটোন ডাউনলোড, আগের মতোই। ঠিক আছে, সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে লিখেছে কালো গোলাপ লাল ভেবে বাঙালি সাউন্ড রিংটোন ডাউনলোড। সো এইভাবে আপনি বিভিন্ন ধরনের ওয়েবসাইট পেয়ে যাবেন। সর্বপ্রথম যে ওয়েবসাইট থাকবে সেগুলোতে আপনি ভিজিট করবেন। ঠিক আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার দেখতে পাচ্ছেন এখানে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে কিন্তু দেখতে পারবেন এই যে আগের মতোই সেট অ্যাজ রিংটোন ডাউনলোড MP4 আইফোন। সে এরপর আপনি মাঝখানে একটা ক্লিক করবেন, মাঝখানে ক্লিক করার পরে আপনার কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে অ্যান্ড ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, নিচে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো এখন আপনি এটা কিভাবে আপনি মোবাইলে সেট করবেন। তো মোবাইলে সেট করার জন্য আপনি আপনার যে মোবাইলের যে সেটিং, সেই সেটিং অপশনে চলে যাবেন। সো সেটিং অপশনে গিয়ে সাউন্ড অপশনে যাবেন। সাউন্ড অপশনে যাওয়ার পর আপনারা যেভাবে রিংটোন মোবাইলে সেট করেন সেভাবে আপনি সেই রিংটোন ফাংশনে চলে যাবেন। সো যে এবার কাস্টম রিংটোনে চলে যাবেন, যে এবার আপনি এখান থেকে খুঁজে বের করবেন যে গানের রিংটোনটা আপনি নামিয়েছেন, সেই গানের সেটা আমি খুঁজে বের করতেছি। এই যে আপনার কিন্তু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। সো এটা কিন্তু আমার কাস্টম রিংটোন সেট হয়ে গেছে, আমার মোবাইলে কিন্তু এটা সেট হয়ে গেছে। আর একটা হচ্ছে আমি যেটা নামিয়েছিলাম, আর একটা হচ্ছে আমি দেখাচ্ছি, এই যে হচ্ছে আর একটা আমার কিন্তু মোবাইলে রিংটোনটা সেট হয়ে গেছে। ঠিক আছে, সো এভাবেই কিন্তু আপনারা যে কোনো গানের রিংটোন আপনি এই গুগল অথবা ক্রোমে গিয়ে আপনি সার্চ করে ডাউনলোড করতে পারবেন সহজেই। আপনি যে গানের রিংটোন ডাউনলোড করতে চাচ্ছেন, আগে সেই গানটা আপনাকে লিখতে হবে, এরপর আপনি রিংটোন ডাউনলোড লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন খুব সহজে। ঠিক আছে, সো ভিডিওটি আশা করি আপনাদের অনেক উপকার আসছে। যদি উপকার আসে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফেসবুকে এটি অন্য মানুষগুলো এই ভিডিও থেকে উপকৃত হয়। ঠিক আছে, সো আজকে পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত